আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের কাছে একটা আমি ক্ষমা প্রার্থী যে এখানে ব্যাকগ্রাউন্ড নয়েজ খুব আসতেছে, কারণ পাশের বিল্ডিংয়ে কাজ চলতেছে, ছাদের কাজ চলতেছে, খুব শব্দ হচ্ছে। তো যাই হোক, যে প্রবলেমটা আমি পড়েছি সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এ এ হচ্ছে লম্বু, চিনেন, আর ওই যে ও হচ্ছে লালি, আর ও হচ্ছে ওই যে মুন্নি, আর একে দেখতে পাচ্ছেন এ হচ্ছে টুনিপুরি। সো গত এক সপ্তাহ হলো, এক সপ্তাহ বেশি হলো তার একটা প্রবলেম হয়েছে, বাট অন্য কোনো অসুখ নেই। দেখতে পাচ্ছেন সে কিন্তু একদম সুস্থ, খাওয়া দাওয়া করছে, সব করছে। তো তার প্রবলেমটা হলো সে কাশি দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সে কাশি দিল, তো অন্য কারণে শুধু ছিল। তো এই প্রবলেমটা আমি পড়েছি, কিন্তু এখানে কিন্তু আর একটা লক্ষণীয় ব্যাপার হলো, তার কিন্তু কোনো সর্দি নেই, নাক দিয়ে পানি পড়ছে না, বা তার কোনো জ্বরও নেই, জাস্ট শুধুমাত্র সর্দি মানে কাশি দিচ্ছে ও। সো এই কাশির জন্য কিন্তু এক্সট্রাভাবে কোনো ওষুধ খেলে আনার কোনো প্রয়োজন নেই, যেহেতু তার জ্বর নেই, সর্দি নেই। তো আমি এখন কী করব, তার আমি ট্রিটমেন্টটা করব। ওই যে দেখতে পাচ্ছেন ও হচ্ছে টুনিবুড়ি। টুনিবুড়ি হচ্ছে সবার ছোট, সব খুব ছোট্ট জিন থেকে বাইরে হয়েছে। তো আমি এখন কী করব আপনাদের যদি দেখাই, যে এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়েছি, আদা নিয়েছি, আদা। তো সব সময় যে মেডিসিনে যেতে হবে তা না, আগে সর্বপ্রথম আমরা ঘরোয়া যেগুলো টোটকা আছে সেগুলো আগে আমরা ইউজ করব, তারপর আমরা মেডিসিনে যাব। সো আপনার মেডিসিন সবাই গেলেও যদি আপনার সাথে তাদের পরিচয় হয়ে থাকে, বা ভেটের সাথে যদি আপনার পরিচয় থাকে, তারা কিন্তু আপনাকে মেডিসিন দেবে না। তারা আপনাদের বলবে যদি কোনো অসুখ বিসুখ না থাকে, যদি কাশির সঙ্গে যদি সর্দি, জ্বর বা টুবানি না থাকে, তাহলে আদা খেলে ভালো হয়ে যায়। তো বন্ধুরা, আমি ইতিপূর্বে এগুলো অনেক করেছি, বাট আজ আমি আপনাদের দেখাবো, আমি লাইভ দেখাবো যে তার এই অসুখটা ভালো হয় কি না। তো আমি কি করব, এই আদাকে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ছোট্ট একটা হাম্বল দিস্তায় নিয়েছি। এই হাম্বল দিস্তায় নিয়ে এই আদাটাকে আমি একদম গুঁড়ো করে দেবো, একদম মানে সাবলা বাবলা করে দেবো। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একদম এখানে গুঁড়ো করে দিয়েছি আদাকে, আদা একদম গুঁড়ো হয়ে গেছে। তো এখন কী করব, এই আদার মধ্যে আমি একটু পানি দেব, আদার মধ্যে যতটুকু খাওয়াবো। তো আমি এখন চাচ্ছিলাম যে নিচে যেহেতু 4টা মুরগি আছে, 5টা মুরগি আছে, আমি সবাইকে খাওয়াবো, এর জন্য আদাটাও আমি একটু বেশি নিয়েছিলাম। বাট পরিমাণ মতো আদা নিতে হবে, বেশি আদা নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে 5 জনের জন্য আমি আদা নিয়েছিলাম, তা পরিমাণ মতো আদা নেবেন। তো আমি সেই পরিমাণ মতো পানি মিশিয়ে দিচ্ছি, যেহেতু আমি 5টা মুরগি আছে, সবাইকে প্রথমবার সবাইকে আমি খাইয়ে দিব। এমনি যদি আপনি আদা এমনি খাওয়ান, অসুখ ছাড়া খাওয়ান, প্রবলেম যে হবে তা না, প্রবলেম হবে না। তো এখন দেখতে পাচ্ছেন আমি এখানে করে নিব, আদার সঙ্গে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর আমি শুধুমাত্র এই পানিগুলো নেব, আদার যে পানিটা আছে আমি শুধুমাত্র সেই পানিটা নেব। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আদা ছিল, আদার যত পানি ছিল সব আদার পানি আমি এখানে পার করে নিয়েছি। আর আমার হাতে একটা ড্রপ দেখতে পাচ্ছেন, এই ড্রপ সাধারণত আমি ইউজ করে থাকি তাদের মেডিসিন পরিমাপ করে খাওয়ানোর জন্য। তো আমি এই ড্রপ করে নিয়ে এক ড্রপ এভাবে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখানে এই ড্রপ আছে, এতটুকুই ওদের জন্য যথেষ্ট, এই 1 ড্রপ বা হাফ ড্রপ খাওয়ানোই যথেষ্ট। তো আদার 2-3 ফোঁটা পানি খাওয়ালেই তাদের হয়ে যায়, বেশি খাওয়ানোর প্রয়োজন পড়ে না। তো আমার যেহেতু এটা বড়ো সাইজের মুরগি, তো আমি এভাবে নিলাম। দেখতে পাচ্ছেন এতটুকুই আনাফ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি টুনিবুড়িকে নিয়ে চলে এসেছি। এই কিন্তু অনেক বড়ো সাইজের মুরগি, একাই খাওয়ানোটা কিন্তু অসম্ভব, যেহেতু আমার টেম করা, পোষ মারানো। আর ছোটোবেলায় আমি তাকে হ্যান্ড ফিডিং করাতাম, এই জন্য ইজিলি আমি তাকে একাই খাওয়াতে পারবো। এই দেখতে পাচ্ছেন এক হাত আমি তার এখানে দিয়ে রেখেছি, এইখানে চাপ দিয়ে ধরে রাখবো, আর এক হাত আমি ইউজ করবো। ছোটোবেলা থেকে যেহেতু আমি তাকে মাঝে মধ্যে হ্যান্ড ফিডিং করাতাম, স্টার্টার ফিড, এই জন্য তাকে আমি একাই খাওয়াতে পারবো। দেখতে পাচ্ছেন ও এটাকে খাদ্য মনে করছে, এই জন্য এটাকে ঠুক দিতে যাচ্ছে, নে টুনিবুড়ি নে। তো যাই হোক, আমি ওকে খাওয়াবো। দেখতে পাচ্ছেন এইভাবে এক হাত দিয়ে ঠাসি দিয়ে ধরে রাখবো, লাফালাফি ছোটাছুটি করছে, নো প্রবলেম। গলার ভিতরে দিয়ে আস্তে করে এভাবে সব আমি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এর কিন্তু খাওয়া হয়ে গেছে। তো আপনারা কিন্তু সাধারণ মুরগিকে এভাবে ধরেও রাখতে পারবেন না, খাওয়াতেও পারবেন না। যেহেতু আমার ছোটোবেলা থেকে আমি হাতে করে লালন পালন করছি, আর হাতে হাত দিলে, গায়ে হাত দিলে কিচ্ছু বলবে না, আদরও নিবে, সমস্যা নেই। তো এইভাবে খাওয়াইতে হবে। আমি এখন কাজ করব, সব মুরগিকে এভাবে খাওয়াই দেবো, শুধু একবার। আর এই টুনিবুড়িকে এইভাবে এই পানি আমি দিনে 2বার খাইয়ে দিব, দিনে 2বার, সকালে একবার এবং রাতে ঘুমানোর আগে একবার, এই 2বার আগে খাইয়ে দেবো, বেশি দেওয়ার দরকার নেই, 2বার। আর ওদেরকে সবাই বাকিগুলোকে শুধুমাত্র এখন একবার খাইয়ে দিব। তো ইনশাল্লাহ আশা করি এতেই আর কাশিটা ভালো হয়ে যাবে, যেহেতু আর কোনো জ্বর নেই, সর্দি নেই, এই জন্য শুধুমাত্র কাশি, তাহলে এটা ভালো হয়ে যাবে। বা জ্বর সর্দি থাকলে কিন্তু মেডিসিনে যেতে হবে। ঠিক আছে বন্ধুরা, আপনার এবং আপনার বাকি সুস্থতা কামনা করে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।